ওয়েলকাম ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। তো আজ নিয়ে চলে এসেছি দেখো চিকেন রোল। তো চিকেন রোল বানানোর জন্য নিয়ে নিচ্ছি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 3 বাটি ময়দা, দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দিচ্ছি তেল, সাদা তেল 2 চামচ মতো দিয়ে ভালো করে কিছু উষ্ণ গরম জল দিয়ে হালকা হালকা হাতে ভালো করে মেখে নেবো। আমি এটাকে মেখে ভালো করে সুন্দর করে হালকা নরম ডো বানিয়ে নেব। ডো বানিয়ে নিয়েছি, এতে এবারে তেল মাখিয়ে চাপা দিয়ে আধ ঘন্টা রেখে দেবো। এবারে নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, এগুলো পেস্ট করে নেবো। নিয়েছি মাংস, চিকেনগুলোকে আমি ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। এর ছোটো ছোটো বোন রয়েছে এর ভেতরে, সে বোনগুলোকে বার করে দিয়ে ছোটো ছোটো পিস করে আমি রেখে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই পেঁয়াজ আর আদা রসুন বাটাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি ভিনেগার। এবারে দিয়ে দিচ্ছি একটা মশলা, নতুন মশলা আমি বানিয়েছি। তো মশলাটা হচ্ছে কেচাপ, সোয়া সস এবং চিলি সস, লঙ্কার গুঁড়ো এবং ম্যাজিক মশলা দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নিলাম। নিয়ে এটা মাংসের মধ্যে ঢেলে দেবো, দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আধ ঘন্টা রেখে দেবো। আধ ঘন্টা পর চলে এসেছি, কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়াতে আমি দিয়ে দিলাম মাংসগুলো। ভালো করে কষিয়ে নেবো মাংসগুলোকে, আমি শুধুমাত্র তেলেই কষাবো। ভালো করে কষিয়ে নিলাম। এবারে আধ ঘন্টা পরে এই ময়দাটাকেও সুন্দর করে মেখে নিচ্ছি আমি। মেখে এটাকে আমি ভালো করে ছোটো ছোটো লেচি কেটে নিলাম। তো লেচিগুলোকে আমি লম্বা লম্বা করে হাতে করে নেবো। আমাদের কারেন্ট চলে গেছিলো, তো কারেন্ট চলে যাওয়াতে আমার ছেলেকে আমি বলেছি ফোনের টর্চ জ্বালা, তো ও টর্চ জ্বালিয়ে বসেছিল। তো দেখো কী অবস্থা আমাদের, অন্ধকারে আমি রোল বানাচ্ছি আজকে। তো এই দেখো অন্ধকারে রোল বানিয়েছি, কেমন হয়েছে দেখো বন্ধুরা, আমি জানি না। আমি লেচিগুলোকে বেলে নেবো রুটির মতন করে, লম্বা একদম ভালো করে গোল করে বড় বড় করে বেলে নেবো। খুব অসুবিধা হচ্ছে, টর্চ বারে বারে ছেলে তো বাচ্চা মানুষ, ও ঠিক করে ধরতে পারছে না। তো ওইদিকে আমার ফোনেরও টর্চ জ্বলছে, ওর বাবার ফোনেরও টর্চ চালিয়ে বসে আছে। তো সেইভাবেই করে যাচ্ছি। তো বেলা হয়ে গেছে আমার, এবার চাটুতে আমি দিয়ে দিলাম। রুটিটাকে ভালো করে সেঁকে নেব। এপিট ওপিট করে সুন্দর করে সেঁকে নিচ্ছি আমি। নিয়ে এতে দিয়ে দেবো রিফাইন্ড অয়েল। দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল, দিয়ে রিফাইন্ড অয়েল ভালো করে আরও ভাজবো। ভালো করে ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিলাম আমি। তো ভেজে নামিয়ে নিচ্ছি। আর একটা দিয়ে দিলাম। এবার এই যেটা ভেজে নিয়েছি সেটা প্লেটের মধ্যে করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন যে কষিয়ে রেখেছিলাম সেই চিকেনটাকে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, দিয়ে আমি এটাকে রোল করে নেব। তো আমি সুন্দর করে রোল করে নিচ্ছি। একটা কাগজ দিয়ে মুড়িয়ে দেবো। তো টাডা, আমার রোল তৈরি। তো দেখো বন্ধুরা, লোডশেডিংয়ে কেমন রোল বানিয়েছি। তোমাদের ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। বাই।